আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গ্রি একটনের পোর্টেবল এসি। যারা বাসায় এসি লাগানোর জায়গা নাই অথবা হচ্ছে এসি লাগানোর চিন্তা করছেন, আর অনেকে যারা ভাড়া বাসায় থাকেন, বাড়িওয়ালা হচ্ছে দেওয়াল ফুটা করতে দেয় না, এসি লাগানোর অনুমতি দেয় না, তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে ইজি একটা সলিউশন। সেটা হচ্ছে এটা কোনো ধরনের হচ্ছে দেয়ালে ছিদ্র করা ছাড়া আপনার ইজিলি ইনস্টল করা যায়। কোনো ধরনের হচ্ছে আপনার ফিটিংসের কোনো হ্যাসেল নাই। এটা হচ্ছে আপনার স্পিড টাইপ এসির মতো সেমভাবে এটা আপনার কুলিংটা দিবে। সেটা হচ্ছে এটা পোর্টেবল এসি একটনের গ্রির। এটাতে হচ্ছে আপনার অফিসিয়ালি সব ওয়ারেন্টিগুলো পাবেন। এটা অফিসিয়ালি ওয়ারেন্টির ক্ষেত্রে হচ্ছে আপনার এখানে কম্প্রেসর 1 ইয়ার, যেটা স্পেয়ার পার্টস 1 ইয়ার, আর আপনার সেল সার্ভিস হচ্ছে 1 ইয়ার। এটা সরাসরি হচ্ছে আপনার ইলেকট্রোমার্ট গ্রির হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট। আর এখানে হচ্ছে আপনার ওয়ারেন্টি, আপনি অফিসিয়াল যে ওয়ারেন্টি সেটা পেয়ে যাচ্ছেন। এটাতে হচ্ছে আপনার যে রুমের যে আপনার বাসা যে কোনো রুমে ইজিলি আপনি এটা সহজে এক রুম থেকে অন্য রুমে নিয়ে আপনার ইজিলি এটা ইউজ করতে পারবেন।